বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি ঝাপসা বেগম, একজন মা। আমার মেয়ে হাফসা আক্তারকে তোমরা অনেকেই চেনো, তোমরা সবাই অনেক ভালোবাসো। আজকে আমি আসলে ক্যামেরার সামনে, আমি এর আগে বহুত ক্যামেরার সামনে আসছি, অনেক ভিডিও করছি, কিন্তু তবুও আজকে এটা আমার প্রথম ভিডিও। আমি এর আগে কোনো ভিডিও করি নেই। তো যাই হোক, মেইন কথা হচ্ছে আমি যে জন্য ভিডিওটা আজকে করছি সেটা হচ্ছে আমার বাসার পাশে একটা খেলার মাঠ আছে, যেখানে আমার মেয়ে হাফসার সাথে তোমরা ও সহপাঠী বন্ধুরা প্রতিদিনই খেলো। তো প্রতিদিন তোমরা খেলো, একটা খেলায় আমার মেয়ে অংশগ্রহণ করতে পারেনি। আমার বাসার পাশের যে খেলার মাঠে ওই একটা খেলায় অংশগ্রহণ করতে না পারার পরে ওর যে বন্ধু বান্ধব সহপাঠী সবাই খেলার সাথে ওকে দুধ ভাত ঘোষণা করে দিলে, যেটা আসলে আমার জন্য খুবই দুঃখজনক। আমার মেয়ে আমাকে এসে বললো যে মা, আমি শুধুমাত্র একটা খেলা খেলি নাই দেখে আমাকে দুধ ভাত ঘোষণা করে দিয়েছে। অ্যান্ড এটা আসলে আমার মেয়ের জন্য খুবই, আসলে মা হিসেবে আমি অনেক দুঃখ পেয়েছি, কারণ এটা তো হওয়া উচিত না। তোমরা একটু যদি চিন্তা করো, আমার মেয়ে কিন্তু এই একই মাঠে তোমাদের সঙ্গে অনেক খেলেছে, অনেক ট্রফি এনেছে। সুতরাং ও আসলে এই খেলাটায় যে কারণে অংশগ্রহণ করতে পারেনি, ওর জীবনে কিছু পার্সোনাল সমস্যা, কিছু ব্যক্তিগত সমস্যা, ওর জীবনটা একটু ঝাপসা হয়ে আছে। সেই জন্য ও সময় মতো তোমাদের সাথে অংশগ্রহণ করতে পারেনি, কিন্তু ও কিন্তু মনে প্রাণে তোমাদের সাথে এতদিন খেলেছে, খেলবে, এবং ও মনে প্রাণে তোমাদের সাথেই আছে। ও অন্য কোনো খেলার সাথে ও হয়নি। তো এখন আমি যখন দেখি যে তোমরা কোনো কিছু না জেনেই ওকে দুধ ভাত ঘোষণা করেছো, এটা আমার জন্য মা হিসেবে খুবই একটা একটা খারাপ লাগার বিষয়। তোমরা একটু চিন্তা করে দেখো, ও কিন্তু অনেক তোমাদের সাথে খেলেছে, আর আকাশের অবস্থা কিন্তু ভালো না, আবহাওয়া খারাপ, যে কোনো সময় বন্যা হবে। তো এটাও তোমরা একটু ভেবে দেখো, এই বন্যার মধ্যে তোমরা অনেক খেলেছো ওর সাথে। তো আমি এটাই বলবো যে আজকে আমি আমার মেয়ের হয়ে তোমাদের কাছে ক্ষমা চাইছি, যে আমার মেয়ে সব পরিস্থিতিতে তোমাদের সাথে মনে প্রাণে থাকলে তার সশরীরে সেখানে থাকতে হবে। এটা আমি আজকে তাকে বলেছি যে হ্যাঁ, থাকতে হবে। তোমরা দয়া করে আমার মেয়েকে মাফ করে দেবে, এবং নেক্সট টাইম খেলতে যাওয়ার আগে ওকে আমার ফোনে একটা মিস কল দেবে, তাহলেই হবে। সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।